उधर से देखते हैं। फिर ये आपका चौक है, यहाँ पे लिखिए, और ये डस्टर इसे मिटाने के लिए। देखिए ये आपका ये डस्टर चौक खत्म हो गया तो फिर दूसरा मिल जाएगा। दूसरा तो मिलता ही है, इसमें चौक है। ओ अच्छा, नॉर्मली चौक जैसा। हाँ हाँ हाँ, बोर्ड में लिखते हैं ना। हाँ बोर्ड में लिखने वही है। फिक्स रेट है इधर। हाँ फिक्स है। 299 इट विल कम। बन गया वीडियो। अब नहीं बनेगा। বিয়ে শাদির সময় এইগুলোতে দেওয়ার জন্য খুব ভালো, খুব সুন্দর এগুলো। বিয়ে শাদি সেই যে চকলেট ফকলেট দেওয়ার জন্য। না চকলেট এটা নয়, 190। এটা গিফট প্যাক। এটা কোরআন শরীফ দেওয়ার বক্স, খুব সুন্দর। ওয়াও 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 ওয়াও, খুবই সুন্দর। 249। গাড়ি চালাচ্ছ মা? বাপ রে বাপ, মনি দেখো গাড়ি চালাচ্ছে। গাড়ি চালাও, এদিকে দেখো না ওইদিকে দেখো, রাস্তার দিকে দেখো, নাহলে ধাক্কা লেগে যাবে। আইসো ইন্ডিকেটর দিলে না। দেখো এত কিছু দিয়েছে সন্ধ্যের খাবার। চলে আসো, জয়েন করো। আসো প্লিজ, আসো আসো। তো কালকে আমাদের ওয়াশিং মেশিন চলে আসবে। আজকে দেখে পছন্দ করে রেখে আসা হয়েছে, কালকে দিয়ে যাবে। কেন কালকে কেন আসবে না? বিসমিল্লাহ। এটা দুটো চাটনি, আমাকে কি ভাবে আল্লাহ জানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সকলের দোয়া আমিও খুব ভালো আছি। সবাইকে আমার চ্যানেল সিম্পল লাইফে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে 10টার মতো বাজে। ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো সকালবেলা ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে এখন দিদি নাস্তা বানাচ্ছে, তো নাস্তা খাওয়া হবে। তো চলো দিদি নাস্তায় কি কি করছে দেখি আর তোমাদেরকে দেখাই। চলো, এখন দিদির কাছে চলে এসেছি। দিদি হচ্ছে যে এখন রুটি বানাচ্ছে। জিজু রুটি খাই, আমি আজকে রুটি খাবো না। আমাকে রুটি খুব একটা, আমার রুটি পছন্দ না। আমি খাবো হচ্ছে কি খাবো, আমি আজকে পান খাবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ধনে পাতা কেটে দেবো। दाने दाने पे लिखा होता है खाने वाले का नाम। আসো বেটা, না थैंक यू। তেল গরমই হয় না কেন, তাড়াহুড়োর কাজ। ये तो ऐसी है, ये तो शुरू से एकदम। আজকের দিনটা হচ্ছে একটু স্পেশাল,
কারণ হচ্ছে দিদি যে বলেছিলাম না এটা নতুন বাড়ি, তো একটা একটা করে জিনিস আনা হচ্ছে। তো দিদির পুরোনো বাড়িতে ওয়াশিং মেশিন আছে, হচ্ছে যে আমরা ওয়াশিং মেশিনটা দেখে এসেছিলাম। এটা ভালো লাগছে তোকে? খুব ভালো লাগছে, আমাকে খুব পছন্দ হয়েছে। তোমাদেরকে দেখাও, তোমরা বলো কেমন হয়েছে, ঠিক আছে? আর আমাদের জন্য দোয়া করবে। আল্লাহর কাছে লাখ লাখ অনেক শুকরিয়া, যেটা চেয়েছি আল্লাহ ধীরে ধীরেই হোক। এবার আরো একটা একটা করে সব হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন নতুন বাড়ি, একটা একটা করেই সব নিতে হবে, একটু টাইম লাগবে বাড়ি হতো সবারই আস্তে আস্তে। আর সবার অল্পতেই সুখে থাকা, ভালো থাকা, এত এত চাইলেই প্রবলেম। অল্পতে খুশি থাকা খুব। আমার হাজবেন্ডকে জিজ্ঞাসা কর যে আমি অল্পতেই খুশি। আসো, রেহানদের ওয়াশিং মেশিন এসে গেছে। আসো গো, কি অবস্থা এটা তোর? ঘরে এসে খুলতে পারতে না? ঘরে কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে চুনো মাছ। এটা চুনো নয়, দুধিয়া মাছ। এটা এখানে গিরিডির ফেমাস মাছ সব থেকে। দুধিয়া মাছ আর পুঁটি মাছ। এটা কালকে হবে, আজকে হচ্ছে পোলাও। বাবারে পুঁটি ছিল, ওরে বাবা। Take you home with me. সুইচগুলো দিতে হবে, ওখানে সুইচটা দাও। আর এরকম মানে খোলা থাকবে মুখটা? হ্যাঁ, খোলাও থাকতে হবে, চাপাও দিয়ে যেতে পারি। আমি এখন ওইদিকে কাজ করতে যাচ্ছি, আমি চাপা দিয়ে যাচ্ছি। কোনো প্রবলেম নেই না, পানি আর একটু লাগবে। আচ্ছা, কোনো মানে অ্যালার্ম মতো কিছু বাজবে কি যখন হয়ে যাবে? তাহলে ভালো। পানি কম আছে বলে তারপরে এগুলো তুলে এর মধ্যে দিয়ে দিতে হবে, তাই? এর লাঞ্চের মেনু হচ্ছে পোলাও আর মাংস কষা। এতে আছে তো মাংস? না, এতে ডাল আছে। এটা হচ্ছে মাংস কষা। মাংস আলু, মাংস কষা না, মাংস আলু কুরমা। ও, মাংস আলুর কুরমা, সরি। এখন হচ্ছে 5:30 বাজে। তো এখন জিজু চা খাবে, তো এখন চা করবো। কোথায় চা কোথায় হচ্ছে? সবাইকে সবাইকে সব বন্ধুদেরকে বলে দাও, হাই বলে দাও। মাম্মা ওইদিকে হাই বলে দাও, কিসি দিয়ে দাও সবাইকে। বলে দাও আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাই তো? আমরা আরো আরো ভিডিও করবো। মা বলো সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। তাহলে একটা কিসি দিয়ে দাও মা সবাইকে। আমাকে না মা, ওদিকে বন্ধুদের, ফ্রেন্ডসদের।